নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিকেন ফ্রাই। এখানে 3টে লেগ পিস আছে আর এখানে একটা বড় পিস আছে। প্রথমে আমি ম্যারিনেশন করে নেব। যে এখানে আছে পেঁয়াজ বাটা, এখানে আদা বাটা, এগুলো সব কুড়িয়েছি গ্রেটারে। আর এখানে আছে রসুন বাটা। এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে দিয়ে দেব সামান্য গোলমরিচ। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে দেব 1 চামচের মতো ভিনিগার। ভিনিগারের জায়গায় আপনারা পাতিলেবুর রসও দিতে পারেন। দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব ধনের গুঁড়ো, আর দিয়ে দেব জিরার গুঁড়ো। আর সামান্য তেল। এখন এগুলো ভালো করে মেখে নেব। এখন 1 ঘন্টার মতো এটা ঢেকে রেখে দেব। বন্ধুরা 1 ঘন্টা হয়ে গেছে। এই যে দেখুন, আজ আমি এয়ার ফ্রায়ারে এই চিকেন ফ্রাইটা করব। এই যে এয়ার ফ্রায়ারের বক্সটা খুললাম। এবার একটু তেল ব্রাশ করে দেব এইটাতে। এবার চিকেনগুলো রাখবো। এটার মধ্যে আর তেল মাখতে হবে না, আগে তো একটু তেল দিয়ে ম্যারিনেশন করেছি, তাই আর তেল লাগবে না। এখানে আগে ছোটো টুকরা এটা লেগেছিল, ফ্রিজে ছিল তো বুঝতে পারিনি। এটা দিয়ে দেব। ব্যাস, দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি এয়ার ফ্রায়ারের বক্সটা এটাতে এয়ার ফ্রায়ারে ঢুকিয়ে দেব। এবার এটা অন করব। এবার এটা টেম্পারেচারে আনবো। আমি 180 ডিগ্রি দেব। টাইমারে যাব। প্রথমে আমি 15 মিনিট এটা ফ্রাই করব। এই যে শুরু হয়ে গেছে। তারপরে বের করে উল্টিয়ে দেব। উল্টিয়ে আবার 15 মিনিট ফ্রাই করব। এই যে বন্ধুরা, এটা প্রায় 15 মিনিটের মতো ফ্রাই হয়েছে। এবার আমি এটা খুলব। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর এক সাইড ফ্রাই হয়ে গেছে। আমি একটু উল্টিয়ে দেখাই। এই যে দেখুন কি সুন্দর ফ্রাই হয়ে গেছে। এবার সবগুলো উল্টিয়ে আবার 15 মিনিটের মতো ফ্রাই করব। বন্ধুরা, এটা আমি অফ করে দিয়েছি, এটা হয়ে গেছে। আমি পরের বার আরও 20 মিনিট আমি এটা ফ্রাই করেছি। টোটাল লেগেছে আমার 35 মিনিট। এখন খুলব। এই যে দেখুন কি সুন্দর ফ্রাই হয়ে গেছে।
এই যে দেখুন, আর একদম নরম হয়ে গেছে। এই যে দেখুন, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে লাইক করবেন, শেয়ার করবেন, এবং যারা নতুন সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।